নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের রুই মাছের একটা নতুন রেসিপি করে দেখাবো। তো তার জন্য আমি দেখো প্রথমে রুই মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি 1 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে ভালো করে মেখে 10 মিনিট মতন রেখে দেব। এবার এই দিকে দেখো পালং শাকটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা কচি কচি পালং শাক দিয়েই করলে ভালো হয়। তো পালং শাকটাকে আমি ভালো করে গরম জলে সেদ্ধ করে ঠান্ডা করে মিক্সি করে নেব। এইবার কড়াইতে কিছুটা সর্ষের তেল দিলাম গরম হতে। এবার মাছগুলোকে আমি একটা একটা করে দিয়ে দেব, যতগুলো মাছ ধরবে দিয়ে দেব। তো দেখো আমার মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে, মাছটা এবার উল্টে আর এক পিঠ ভেজে নেব। তো দেখো মাছগুলো আমার আর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটা একটা করে তুলে নেব। তো দেখো এই যে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। তো এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি 2টো শুকনো লঙ্কা আর 1 চামচ কালো জিরে ফোড়ন দেব। ফোড়নটা যেই ভাজা হবে এবার ওর মধ্যে দেব আদা কাঁচা লঙ্কা বাটা আর স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে আমি আদাটাকে ভালো করে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। তো দেখো আদাটাও কষানো হয়ে গেছে। এবার ওই পালং শাকটা যে সেদ্ধ করে পেস্ট করে নিয়েছি সেই পেস্টটা দিলাম। আর দিলাম এখানে 100 গ্রাম মতন ফ্যাটানো টক দই। আর দেব স্বাদ মতন চিনি। চিনিটাকে দিয়েও আমি শাকটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখো শাকটাকে আমি কত সুন্দর করে কষিয়ে নিয়েছি আর কি সুন্দর কালার হয়েছে। তো এবার এর মধ্যে দেব আমি ভেজে রাখা মাছগুলো। আর ওই বাটিটা ধুয়ে একটু জল দেব, যে এই বাটিটার মধ্যে শাকটা বেটে রেখেছিলাম। তো জলটাকে দিয়ে আমি মাছটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে শাকের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি 10 মিনিট মতন রান্না করে নেব। জানো তো বন্ধুরা, এই মাছের ঝোলটা শীতকালে খেতে খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা 10 মিনিট পর আমার মাছের ঝোলটা পুরো কিন্তু রেডি হয়ে গেছে। আবারও একটু আমি নাড়িয়ে চাড়িয়ে দিলাম, দিয়ে এবার এর ওপর থেকে আমি একটু গরম মশলা দেব। গরম মশলাটা দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে 5 মিনিট মতন আমি রান্না করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকে আমার রুই পালং। তো বন্ধুরা তোমাদের এই রান্নাটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে একদম পাশে থেকো। টাটা।